ওই তাড়াতাড়ি পার মানুষ এসে পড়বো, তাড়াতাড়ি কর। ওই আমার কাছে কাঁঠাল পাড়ে গেল রে। ওই তাড়াতাড়ি নাম আমি গেলাম। পোলাহান তো কাঁঠাল পাড়তে পারতে ব্যক্তি কারণে বাইরে হালাইছ। এই সাবার পোলাহান নেওয়া পারি না, পোলাহান ব্যক্তি গাছ উড়তে উড়তে কাঁঠাল পাড়তে পারতে শেষ দিলাইছে, গাছে অন কাঁঠালি নেই। পোলাহান তো ব্যক্তি গেছে, গাছ থেকে দেখতেছি না অন গাছ। ওই তুই গাছে কি গাছে উঠছ? সারা আগে তোরা খাইছি। সরি ভাই, আমার উই উঠাইছে, আমার কোনো দোষ নাই ভাই। ভাই ভাই ভাই, উই দেখুন আপনার আরেক কাছে উই কাটার বাড়াতে আছে, দেখুন পরে উই কে রাখা মান ব্যাগ গাছে কাঁঠাল। পুরি রে